হ্যালো ভিউয়ার্স, আজকে আমি ফ্যানের ক্যাপাসিটার কানেকশন নিয়ে এসেছি। যারা ফ্যানের ক্যাপাসিটার কানেকশন পারেন না, একদম কয়েল থেকে তার বের হওয়া থেকে যারা পারেন না, আজকে আমি তাই দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এটা হচ্ছে কমন তার, এটা হচ্ছে রানিং, আর এটা স্টার্টিং কয়েল। এখন আপনাদের নিচ থেকে 3টা তার বের হয়েছে। এখন আপনারা এই কানেকশন কিভাবে দিবেন সহজভাবে আমি বুঝিয়ে দিই। এই স্পুক বাদে আমি সহজভাবে বুঝিয়ে দিই, ঠিক আছে? এখানে ক্যাপাসিটর থেকে 2টা তার বের হয়েছে। কারণ ক্যাপাসিটরের মধ্যে কোনো প্লাস মাইনাস কিচ্ছু নেই, বিশেষ করে এই ক্যাপাসিটরগুলোর মধ্যে। ফ্যানের ক্যাপাসিটরগুলোর মধ্যে কোনো প্লাস মাইনাস কিচ্ছু মানা হয় না, যে কোনো তার যে কোনো জায়গায় দিলে হয়, কিন্তু সেটা এক এক ক্ষেত্রে। যেমন এটার মধ্যে যদি আপনি এই কাজ করেন, যেমন রানিংয়ের মধ্যে যদি আপনি রানিংয়ের মধ্যে যদি এই তারটা বসিয়ে দেন আর এটার মধ্যে যদি এই তারটা বসিয়ে দেন, ফ্যান কিন্তু চলবে না, তাহলে আপনার কী করতে হবে? একটা দিতে হবে কমনে, আরেকটা দিতে হবে স্টার্টিং কয়েলে। এখন আপনাদের দেখতে হবে কোনটা স্টার্টিং আর কোনটা রানিং। আপনারা যদি চেক করে সুন্দর মতন বের হতে পারেন তাহলে তো ভালোই, আর যদি না বের করতে পারেন তাহলে আপনার এখানে দিয়ে দেবেন। ফার্স্টে দেখবেন স্টার্টিং, যে কোনো একটা দিয়ে দেখবেন ফ্যান কোন দিক দিয়ে ঘুরছে, আরেকটা দিয়ে দেখবেন ফ্যান কোন দিক দিয়ে ঘুরছে। যদি সঠিক দিকে ঘুরে তাহলে বুঝবেন এভাবেই লাগানো হবে। এখন আমাদের এখানে তো দেখানো হয়েছে, কালার স্বরূপ সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। কালার স্বরূপ কোম্পানি থেকে কালার স্বরূপ দিয়ে দিয়েছে। এতে আমরা সহজেই বুঝতে পারছি যে হলুদে হলুদ, কালাতে কালা। আচ্ছা, এখন আপনারা এটার মধ্যে কালোভাবে দেখাচ্ছি, কালোর মধ্যে কালো, কালোর মধ্যে কালো লাগান, হলুদের মধ্যে হলুদ লাগান। দেখাচ্ছি আপনাদেরকে আমি একটু সিরিজ দিয়ে আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। সিরিজ লাইট দিয়ে সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখবেন আপনার কোন দিকে ঘুরে। কমন ধরলাম, এখন একটা এটাতে ধরবো, দেখুন উল্টো দিকে ঘুরছে। সেটা আমি ঠিক করে দিই। এটার মধ্যে এটা দেখুন উঠছে না। যখন আমি এটা আর এটা দিলাম, ওই দিকে ঘুরছে ফ্যান, কিন্তু ওই দিকে ঘুরে না, ফ্যান কিন্তু এদিকে ঘুরে, এই অ্যাঙ্গেলে ঘুরে, এই অ্যাঙ্গেলে, এইভাবে ঘুরবে না, ফ্যান এইভাবে ঘুরবে। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি সুন্দরভাবে। আপনারা একটা দেবেন কমনে, আরেকটা দেবেন স্টার্টিং কয়েলে, এদিন ওই দিকে ঘুরছে, কমনে আর স্টার্টিংয়ে। দেখলেন? আচ্ছা, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি সুন্দরভাবে। এখন আমরা এটাকে লাগিয়ে দেবো আগের জায়গায়। এভাবে একটা দিয়ে ধরবেন, আরেকটা দিয়ে এভাবে টান দিবেন, তাহলে সুন্দরভাবে ছিঁড়ে যাবে। দেখুন সুন্দর। আচ্ছা, আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন সেম আমি যেভাবে কানেকশন করেছি, সেম টু সেম এই ব্ল্যাকের জায়গায় এখানে স্টার্টিং রানিং কয়েলের সাথে রানিং যুক্ত হয়েছে, ফেস আর নিউট্রালের সাথে স্টার্টিং কয়েল, ঠিক আছে? আচ্ছা, আশা করি আপনারা এই ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন।
যাতে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন আপনারা। ধন্যবাদ।